Tu sais চলো আমার সঙ্গে। কোথায় যাব? রাস্তার মাঝখানে সিন ক্রিয়েট করো না, রাখো না, মানে আমার আমার একটু কাজ আছে। আমার সঙ্গে চলো। আমি আর কিচ্ছু চাই না, রাখো। না চাইতেই পৃথিবীর শ্রেষ্ঠ উপহারটা তুমি আমাকে দিয়ে দিয়েছ, আর তো তোমার কাছে আমার চাইবার কিছু নেই। আমি শুধু চাই আমার যে সন্তান আসছে তার বাবার সঙ্গে খানিকটা সময় কাটাতে। কোথায় যাচ্ছি আমরা? কতদিন পরে আমরা দুজনে একসঙ্গে বেরিয়েছি, আজকে তুমি বলো কোথায় যাবে, আমরা সেখানে যাব। দেখো তিসা, আমার আমার কাজ আছে। রাঘব, তুমি এত নিষ্ঠুর হতে পারছো? রাঘব, কতদিন পরে আজ আমরা একসঙ্গে, আর এখন তোমার কাজের কথা মনে পড়ছে? তিসা দেখো, যা ঘটবার তা ঘটে গেছে। আই এম সরি। আচ্ছা, ঘটে গেছে তার জন্য আই এম সরি রাখো। কেন যে আমার কিছু মনে পড়লো না, আই এম ভেরি সরি রাখো। রাখো, পরে আমার সমস্ত কিছু মনে পড়ে গেছে, বিশ্বাস করো, সব কথা। আর তারপর থেকে আমি শুধু তোমাকে খুঁজছি। তিস্তা, আমার সত্যি কাজ আছে, প্লিজ। রাঘব, রাঘব, তোমার তিস্তা তোমার সঙ্গে আছে। আমরা আজ একসঙ্গে বেরিয়েছি, সেই আগে আমরা যেমন করে বেরোতাম ঠিক সেরকম করে, প্লিজ। তুমি জানো, আমি যেদিন বুঝতে পেরেছি যে বর্মন বাড়িতে সবার সামনে তোমাকে চিনতে না পেরে আমি অন্যায় করেছি, সেদিন থেকে আমি ভাবছি রাঘব, আমি আমি একটা প্রায়শ্চিত্ত করতে চাই। প্রায়শ্চিত্ত কিভাবে? আমি মেষমশাইকে, মানে রতিকান্ত বর্মনকে, তুমি চেনো নিশ্চয়ই, আমি মেষমশাইকে সব কথা বলেছি রাখো। আমি ওনাকে জানিয়েছি আমি একটা প্রেস কনফারেন্স করতে চাই। প্রেস কনফারেন্স? হ্যাঁ, আমি প্রেসের সব লোককে ডাকতে চাই, আমি সবার সামনে তোমার ভালোবাসাকে স্বীকার করে নিতে চাই রাখো, তোমার সন্তানকে স্বীকৃতি দিতে চাই। আমি যে অন্যায় করেছি তার প্রায়শ্চিত্ত এভাবেই করতে চাই আমি রাঘব। তুমি তুমি ভাবতে পারছো, কাল সকালবেলায় সমস্ত লিডিং নিউজ পেপারে আমাদের একসঙ্গে ছবি বেরোবে রাঘব। তারপরে তো তোমার আর নিশ্চয়ই সন্দেহ থাকবে না আমার আমার ভালোবাসা নিয়ে। প্লিজ সিস্টার, আমার আমার ভুল হয়ে গেছে তিস্তা, প্লিজ আমাকে ছেড়ে দাও তিস্তা। আমার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, আমি ভুল করে ফেলেছি তিস্তা, আমি ভুল করে ফেলেছি, প্লিজ বিশ্বাস করো। শাট আপ। বউ আছে, বাচ্চা আছে, অসভ্য মিথ্যেবাদী, ঠক চুচ্চর, তোমাকে পুলিশে দেবো আমি। আমার কোনো উপায় ছিল না তিস্তা, বাধ্য হয়ে আমাকে মিথ্যা কথা বলতে হয়েছে, বিশ্বাস করো। তাই নাকি? তাহলে সত্যিটা কি শুনি? আমি তোমাকে সব বলবো তিস্তা, সব। খুব সাবধান রাখো, একটা কথা মিথ্যে বললে তুমি জানো আমি কি করতে পারি। গাছ